সো বন্ধুরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। তো নেচার অ্যান্ড টেক বিডি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহফুজ আলম। তো বন্ধুরা, এই ভিডিওটি ধারণ করা হয়েছে বেতাগি নিয়ামতি হাইওয়ের ফুলতলা নামক জায়গাটির ঠিক সামনে থেকে। অসাধারণ একটি জায়গা, রাস্তার দুই ধারে সবুজ ধান ক্ষেত, দূরে সারিবদ্ধ গাছ, যা এক অসাধারণ পরিবেশের সৃষ্টি করেছে। তো আমরা সেই সমস্ত দৃশ্যসমূহই এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমাদের ভিডিও সমূহ অবশ্যই দেখবেন, সেই সাথে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্র এর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে যান। থ্যাংক ইউ সো মাচ। উঠবে না।
সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ। আশা করি আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে প্রসারিত করার সুযোগ দিবেন। তো ধন্যবাদ। দেশকে ভালোবাসুন, এগিয়ে যান, সুস্থ থাকুন। থ্যাংক ইউ সো মাচ।